back in doing my job as an anchor of Arts, which is a pleasure always. Amra etokkhon ekta bikolpo bolbo na shotti cha to amader sanskritir ekta ong mane ekta birat ongo ei sanskritir shonge jebhabe amra joriye thaki jar shonge joriye thaki orthat gacher je shekor মানে আমাদের যে শেকড়, আমাদের সভ্যতার যে শেকড়, আমাদের যে ইতিহাসের শেকড়, আমাদের শিল্পের শেকড়, আমাদের অস্তিত্বের শেকড়, তা কি আমরা বিস্মৃত হতে চলেছি জাতি হিসেবে? আমরা কি আত্মবিস্মৃতির পথে? আমাদের স্মৃতি বিস্মৃতির অতলে কি আমাদের সংস্কৃতি সভ্যতা সব হারাতে বসেছে? আমরা কি বিপন্ন? এইসব প্রশ্নের উত্তর খুঁজব এই আলোচনায়। Ladies and gentlemen, the next panel is a very, very interesting panel. It has some prolific speakers and icons of Calcutta, of India with us to talk about the journey to the roots. We have Shubha Prasanna Bhattacharya, who is an internationally acclaimed painter and presently the executive trustee of Arts Acre Foundation and also the chairman of West Bengal Heritage Commission, Government of West Bengal. We have this panel presented by Moitri Ray Associates and Offbeat CCU. We have Mr. Harshvardhan Nautiyal, who is a legend in the field of reality. He's a chairman of the 1,500 crore Ambuja Nautiyal Group, arguably the largest reality player in eastern India, making deep inroads and fantastic impact in healthcare, hospitality, and the education sector. We have a very, very young, vibrant entrepreneur with us. He's a serial entrepreneur, he's a community builder, a social change maker. He's currently the director, global operations at Techno India Group, one of the largest educational conglomerates in India, and has been driving a new wave of experiential interdisciplinary learning for adults to the recently established Offbeat CCU, a school of the future. He also runs a co-working startup incubator called Technopreneurs Surrogate Ventures in Kolkata. Meghdoot has recently been elected as the youngest chairperson of the Entrepreneurs Committee of the Bengal Chamber of Commerce and Industries. Ladies and gentlemen, we have with us Professor Rajat Kanto Roy. He is a historian of South Asian history, specializing in modern Indian history. From 2006 to 2011, he was the Upacharya of Vice Chancellor of Vishwabharati. He's now the Emeritus Professor of History at Presidency University, Calcutta. To drive this root to roots at the Earth, a culture fest that is partnered, specially partnered by Shalimar Chef Spices, tea partner Goodrick Tea, and promoted by Z, we have Ujjal Kumar Chaudhuri, who's currently the Pro Vice Chancellor of Kolkata-based Adamas University, to drive this route to roots. Ladies and gentlemen, let's welcome the panel that is supported by Offbeat CCU and Moitri Ray Associates. Thank you very much. Good evening, Kolkata. We may be only 40 in this hall, or maybe 30 in this hall, but I'm sure and I'm aware, few thousands, maybe few lakhs, now and over the next 1 week, in various ways, we'll be looking at, listening to, and introspecting on all the things that we are talking. Amra ja ekhane alochona korchi ebong korbo cholche aj sokal theke agami kalo. এই নিয়ে এই মুহূর্তের বাংলা এর উপর চিন্তাভাবনা করছে, এটাই আমি বিশ্বাস করি। সেই বিশ্বাস থেকেই আজকে যে আলোচনা শুরু করব। আমার নাম উজ্জ্বল, প্রফেসর উজ্জ্বল চৌধুরী,
আমি এখানকার একটি বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর কলকাতায় আমার গত দু বছর ধরেই থাকা আপনাদের অনেকের মতো হয়তো শুদ্ধ বাংলা নাও বলতে পারি সেই ক্ষমতা আমার নাও থাকতে পারে তো চেষ্টা করব পশ্চিমবাংলা বা বাঙালি সমাজ তার রুটস নিয়ে কী ভাবনা চিন্তা ভাবনা করছে তার রুটস কোথায় সেই রুটস কন্টেম্পোরারি বাংলায় কীভাবে চেঞ্জ হচ্ছে পরিবর্তিত হচ্ছে সেই নিয়ে আমরা আলোচনা করব ইন সার্চ অফ আওয়ার রুটস আমাদের সাথে যেই প্যানেল আছেন অত্যন্ত শক্তিশালী প্যানেল একজন বিশ্ববিখ্যাত শিল্পী একজন সর্বভারতীয় স্তরের উদ্যোগপতি একজন এই বাংলার এবং ভারতের অগ্রগণ্য ইতিহাসবিদ এবং একজন উদীয়মান ইয়াং টার্ক যে পশ্চিমবাংলার অনেক ক্ষেত্রেই স্টার্ট আপ কালচার মিউজিক এডুকেশন অনেক ক্ষেত্রেই পরিবর্তনের এক বিরাট অঙ্গীকার নিয়ে বিদেশে বহু বছর কাজ করে প্রায় 12 বছর কাজ করে উনি এখানে কাজ এবং শিক্ষা দুটোই করে কাজ করছেন আজকে এখানে তো প্রথমেই আমরা শিল্পীর সাথে দেখা করব আমাদের সকলের প্রিয় শুভদা শুভপ্রসন্ন আমরা আপনারা সবাই জানেন ওনাকে ওনার বয়স আর ভারতের বয়স এক 1947 জন্ম মাসটা কি ছিল হ্যাঁ মাস কোন মাসে আমার অক্টোবরে অক্টোবরে যে ভারত থেকে ভারত আপনার চেয়ে 3-4 মাস বড় সো 1947 বর্ন অ্যান্ড ক্যালকাটা পেইন্টার্স গ্রুপ বিখ্যাত সেই সেটা একজন অগ্রগণ্য শিল্পী সেই গ্রুপের অ্যান্ড ওনার কাজের মধ্যেও দেখবেন কলকাতার স্কাইলাইন কলকাতার অনেক কিছুই অনেকবার আসে শুধু কলকাতা নয় আরও অনেক কিছুই আপনারা অনেকেই জানেন সেটা আর্টস একর আমি কয়েকবার যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে অত্যন্ত সুন্দর একটি শিল্পের একটি পীঠস্থানের মতো নিউ টাউনে আর্টস একর অ্যাবোর্ড অফ আর্ট অ্যান্ড আর্টিস্ট গ্যালারিজ কন্টেম্পোরারি গ্লোবাল আর্ট বেঙ্গল আর্ট ট্র্যাডিশনাল বেঙ্গল আর্ট বিভিন্ন রকম গ্যালারিজ যেখানে আছে খুব কম ভারতের শিল্পী আছেন যার একক এক্সিবিশন সারা বিশ্বজুড়ে 55-এর বেশি হয়েছে শুভপ্রসন্নদা ওনার আর্ট পৃথিবীশুদ্ধ জায়গায় বিভিন্ন জায়গায় বিক্রি হয় আর্টস একর ফাউন্ডেশন যেটা আর্টস একর ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল সেন্টার ফর ক্রিয়েটিভিটি অ্যান্ড কালচারাল ভিশন তার আন্ডারে এবং ভারতের শিল্পের ওয়ান অফ দ্য বেস্ট নোন ফেসেস ওয়ার্ল্ড ওয়াইড আমার প্রশ্ন ওনার কাছে বাঙালির যদি তার শেকড় খুঁজতে যায় বাঙালি শিল্প কৃষ্টি সংস্কৃতির দিক থেকে আপনি সেটা কীভাবে ইন্টারপ্রেট করবেন শিল্পর অর্থে বা সংস্কৃতির অর্থে সৌভাগ্য বা দুর্ভাগ্য আধুনিক বাংলা অনেকটাই গড়ে উঠেছিল ইংরেজদের হাত ধরে কারণ ইংরেজরা এই শহর বা এই জায়গাকে বেছেছিলেন অত্যন্ত সম্ভাবনাপূর্ণ একটা জায়গা হিসেবে এবং বাণিজ্যের অত্যন্ত সফল ভূমি হিসেবে তার ফলেতে সব দিক থেকেই আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের চেয়ে পশ্চিমবঙ্গ এবং এই শহর অনেক বিষয়ে অগ্রগণ্য ভূমিকা নিতে পেরেছে শিল্পের ক্ষেত্রে জিনিসটা কিছুটা আলাদা কারণ ভারতের আধুনিক চিত্রকলার যে বয়স খুব বেশি তা নয় যেভাবে ইউরোপের চিত্রকলার যে বিবর্তন সেই বিবর্তন অনুযায়ী ভারতবর্ষের চিত্রকলা ভারতবর্ষে ভাস্কর্যের একটা বড় কিছু ছিল তার অন্যতম কারণ ভারতবর্ষ তো কিছুটা নাতিশীতোষ্ণ বা গরমের জায়গা এখানে যতটা খোলামেলা জায়গায় ভাস্কর্য মন্দির এবং মানুষ যাতায়াত করত সেই মন্দিরের যে মন্দিরে অসংখ্য সমাজচিত্রের ছবি সমাজচিত্রের যে ভাস্কর্য খোদাই থাকত আর ইন্টেরিয়ার যেটা
অভ্যন্তরীণ শিল্প যেটা ছবি যেটা ঘরের মধ্যে রাখা যায় সেটা যতটা ইউরোপে ডেভেলপ করেছিল সেটা এখানে তখন করেনি। আমাদের যদি দেখা যায় যে পটচিত্র বা বিশেষ করে 18 শতাব্দী 19 শতকের যেটা আমাদের কালীঘাট পট, সেই কালীঘাট পট অদ্ভুতভাবে সমাজের চিত্র তুলে ধরত এবং যখন কালীক্ষেত্র বা কালীঘাটে যখন মেলা হতো সেই সময় পটশিল্পী শিল্পীরা খুব অল্প পয়সায় ছবি বিক্রি করতেন, তখন চার আনা দাম ছিল। এগুলো যখন পৃথিবীর বিভিন্ন শ্রেষ্ঠ শিল্পীরা দেখলেন তারা অবাক হয়ে গেলেন যে মাতিসের যে রৈখিক গুণ সেই রৈখিক গুণ আমাদের কালীঘাট পটের মধ্যে ছিল। এমনকি স্বামী বিবেকানন্দ বলেছিলেন রাজা রবিবর্মার চেয়েও অনেক বেশি মানে দক্ষতা এবং ক্ষমতায় অনেকটা শিল্পগত ক্ষমতায় কালীঘাট শিল্পীরা। এবং সেইটা থেকেই ক্রমশ আস্তে আস্তে গভর্নমেন্ট আর্ট কলেজ যেটা আমাদের বম্বে মাদ্রাজ এবং কলকাতা আর্ট কলেজ তিনটে প্রায় সমসাময়িক দু চার বছরের ব্যবধানে, সেখানেও ওই হ্যাভেল বা অন্যান্য যারা প্রথম এখানে শিক্ষক ছিলেন এবং পরবর্তীকালে অবনীন্দ্রনাথ ঠাকুর ভাইস প্রিন্সিপাল হয়ে জয়েন করেন, তারাও চেষ্টা করলেন যে আমাদের কীভাবে দেশজ ভাবনায় আমাদের আইডেন্টিটি সেটাকে খুঁজে পাওয়া, এর জন্যে ভগিনী নিবেদিতার অবদান মারাত্মক। এইভাবেই আস্তে আস্তে আমাদের দানা মাধ্যে শুরু করলো, যামিনী রায় তার মতন করে কাজ করলেন, যেখানে কালীঘাট পট বিষ্ণুপুরের যে টেরাকোটা এই সব মিলে টিলে আস্তে আস্তে যদি বলা যায় যে আমাদের নিজস্ব ধরন এবং আধুনিক ভাবনায় ক্রমশ এগিয়ে যাওয়ার যে একটা চিন্তা বা ভিত্তিপ্রস্তর সেটা কিন্তু এইভাবে শুরু হয়। আমরা একটুক্ষণ পরে আবার দ্বিতীয় রাউন্ডে আপনার থেকে জানতে চাইব কন্টেম্পোরারি আর্ট আজকের দিন যেটা আপনি আধুনিক ভাবনা বললেন ভিত্তি স্থাপন করা, কন্টেম্পোরারি আর্ট ইদানিংকালে গত 20-30 বছরে কীভাবে বাংলায় গড়ে উঠেছে বা তার ক্যারেক্টার কি এটা নিয়ে জানতে চাইব। কিন্তু তার আগে আমরা আরেকটি পার্সপেক্টিভ দেখতে চাই, শিকড়ের খোঁজে যেমন শিল্প সংস্কৃতি কৃষ্টি আমাদের জীবনে একটা বিরাট ভূমিকা নিয়েছে, পশ্চিম বাঙালির জীবনে একটা বিরাট ভূমিকা, একইভাবে বাঙালির বিজনেস বাঙালির উদ্যোগ ব্যবসা তারও একটা বিরাট ভূমিকা আছে। মার্কেন্টাইল ট্রেড পশ্চিমবাংলা থেকে বা এখন পশ্চিমবাংলা অবিভক্ত বাংলা থেকেই এক অর্থে শুরু হয়েছিল। কলকাতা পোর্ট আজকের চেয়ে অনেক বিরাট একটা ভূমিকা সারা দেশের অর্থনীতিতে ছিল। সেখান থেকে চলে মাঝখানে হয়তো কিছু সময় স্বাধীনতা পরবর্তীকালের কিছু সময় অগ্রগণ্য ভূমিকা নাও থাকতে পারে, আবার ইদানিংকালে আবার সেটা আমরা দেখছি যে ব্যবসার ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে, আমাদের রাজ্যের ডোমেস্টিক জিডিপি যেটাকে বলা হয় স্টেট জিডিপি বেশ ভালো রকমই এগোচ্ছে এখন ইদানিংকালে। তো এই যে ব্যবসার ক্ষেত্রে যে আমাদের রুটস সেই নিয়ে আমাদের সাথে আলোচনা করবেন শ্রী হর্ষবর্ধন নিয়োটিয়া, 1961 সালে যার জন্ম, চেয়ারম্যান অম্বুজা নিয়োটিয়া গ্রুপ, আমরা সবাই অম্বুজা নিয়োটিয়া গ্রুপকে ভালোভাবে জানি, কো ওনার অফ অ্যাটলেটিকো ডে কলকাতা যেটা নিয়ে আমাদের অনেক গর্ব, ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল টিম অ্যালং উইথ সৌরভ গাঙ্গুলি এবং অন্যান্য সবার সাথে। উনি অনেকগুলো ক্ষেত্রে কাজ করেন, কনস্ট্রাকশন হসপিটালিটি হেলথ এডুকেশন আর্ট প্রমোশন সোশ্যাল ওয়ার্ক অ্যান্ড বিজনেস সার্ভিসেস। স্বভূমি এই অর্থ যেটা আজকে দেখছেন আর্থ ফেস্টিভ্যাল প্রথম স্বভূমিতে হয়েছিল আজ থেকে 2 বছর আগে, গতবার প্যান্ডেমিকের কারণে হতে পারেনি তার আগে। আর্ট অ্যান্ড হসপিটালিটি দুটো যেভাবে উনি ব্লেন্ড করেন এক এক অর্থে মানে একাকীকরণ করেন আর্ট এবং হসপিটালিটির, আমি তার একটা নিদর্শন খুব ইদানিং খুব মানে কয়েক সপ্তাহ বা কয়েক মাস আগেই দেখেছি তাজ চিয়াকুটির দার্জিলিংয়ে। যদি কোনো দিন আর্কিটেকচার আর্ট বিল্ডিং সায়েন্সের আর্কিটেকচার আর্টের ওপর কোনো
ইতিহাস বা বই লেখা হয় তো ওনার অবদান সেখানে নিশ্চয়ই যাবে আমার একটা লাইন মনে আছে আপনি একবার মিডিয়াকে বলেছিলেন দেয়ারস আ সেন্স অফ এক্সপানশন ডিউরিং দ্য ডে টাইম দেয়ারস আ সেন্স অফ কন্ট্রাকশন বাই দ্য নাইট কোনো হসপিটালিটি সেক্টর হোটেল সেক্টরের কেউ যদি কোনো বিল্ডিং যদি এই ফিলিংটা না দিতে পারে এক্সপানশন ইন দ্য ডে টাইম কন্ট্রাকশন ইন দ্য নাইট কানেক্টেড উইথ দ্য স্পেস অ্যান্ড মাইন্ড টুগেদার তাহলে সে সফল আর্ট নয় আর্টিস্টিক বিল্ডিং নয় যাই হোক ওনার একটা ডেলিবারেট সেন্স অফ ডিজাইন আছে অ্যান্ড পরিবারের মধ্যেই একটা কালচারের একটা ওনার ক্যারেক্টার আছে আমি জানতে চাইবো আজকে আর্ট নয় ব্যবসার অর্থে আপনি কী রুটস দেখছেন পশ্চিমবাংলার কী অতীত কন্টেম্পোরারি বাংলার এবং ভবিষ্যৎ কী দেখছেন নমস্কার আমরা সবাই জানি যে কলকাতা একটা শহর ছিল এক সময় যে প্রথম স্থানে ছিল ব্যবসা বাণিজ্য এইসব ব্যাপারে এবং যে মাইগ্রেশন আমাদের শহরে হলো যেমন শুভবাবু বললেন ব্রিটিশও বেছে নিল এই জায়গাটা সেটা একটা তো অবশ্য কারণ ছিল যে কলকাতা পোর্ট এবং সে সময় যে জাহাজগুলো আসতো তার জন্যে কলকাতা পোর্ট ওয়াজ এমিনেন্টলি সুটেবল আজকের দিনে জাহাজগুলো অনেক বড় হয়ে গেছে তার ফলে রিভারাইন পোর্ট ওয়ার্ক করে না ওদের সি পোর্ট দরকার হয় সেটা আশা করি আমাদের কিছু বছর পর এই স্টেটে একটা সি পোর্টও হবে কিন্তু পোর্ট ওয়াজ এ ভেরি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর বিসাইডস এখানকার যে একটা মেলিউ ছিল মেলিউ অফ এন্টারপ্রেনর্স মেলিউ অফ পিপল নিশ্চয়ই ব্রিটিশ এদের মধ্যে ভাবলো যে ওদের কারণ ওরা তো প্রথমে ব্যবসায়ীর জন্য এসেছিল পরে দে বিকেম কলোনিস্ট সো দে মাস্ট হ্যাভ সিন ট্রিমেন্ডাস পোটেনশিয়াল ইন দিস রিজন ফর সেটিং আপ বিজনেস এবং এটাই দেখে আমার ফোর ফাদার্স প্রায় 1895-1896 মাই ফ্যামিলি মুভড টু কলকাতা আমাদের পরিবার যেমন অনেকই মারবাড়ি পরিবার কলকাতায় যে বাস করেন উই হেল ফ্রম শেখাওয়াটি ডিস্ট্রিক্ট ইন রাজস্থান এবং আমরাও সেই সময় যবে এলাম আমার গ্রেট গ্র্যান্ড প্যারেন্টস থেকে শুনেছি দ্যাট দে কেম ওনলি দ্য মেন কেম টু ওয়ার্ক হিয়ার অ্যান্ড দে ইউজ টু লিভ অ্যাজ এ কমিউন অনেকই বন্ধুবান্ধব সঙ্গে মিলে এক ঘরেই থাকতো এবং বিশেষ করে এসছিলেন বিকজ দ্য অপরচুনিটিস অফ বিজনেস ওয়ার ভেরি বিগ অ্যান্ড ওরা এখানে সুযোগ পেয়েছে তারপরে প্রায় 1910-15 এরকম সালে অনেক পরিমাণে ওখান থেকে মানুষ নিজের পরিবারকেও নিয়ে আসে এখানে এবং প্রায় 100 বছর হয়ে গেছে আমরা সবাই এখানে প্রায় বলতে পারেন আমার বাবা বলতো ঠাট্টা করে যে আমরা না মাছ খাওয়া বাঙালি বিকজ উই আর ভেজিটেরিয়ান সো যাই হোক সো উই হ্যাভ গট ইনগ্রেইনড ইন দিস কালচার সি দ্যাট ইভেন আ ফ্যামিলি লাইক দি রিভিয়ার্ড রবীন্দ্রনাথ টেগোর ফ্যামিলি ওয়াজ অ্যাকচুয়ালি ইন বিজনেস অ্যান্ড দে ওয়ার নট ওনলি ইন বিজনেস দে ওয়ার প্রবলি ওয়ান অফ ইন্ডিয়াজ মোস্ট প্রমিনেন্ট বিজনেস ফ্যামিলিজ অফ দ্যাট টাইম কিন্তু একটা মনোভাব ছিল মানুষের এখানে দ্যাট বিজনেস ওয়াজ ইম্পর্ট্যান্ট বাট নট অল ইম্পর্ট্যান্ট দে হ্যাড এ কোয়েস্ট ফর স্পিরিচুয়াল অ্যাচিভমেন্টস দে হ্যাড এ কোয়েস্ট ফর আর্টিস্টিক এক্সেলেন্স একটা অন্য ধরনের ভাবনা চিন্তা এখানকার মানুষের ছিল যে ব্যবসা ওয়াজ নেসেসারি বাট নট দ্য ওনলি রিজন টু বি অ্যান্ড দিস কন্টিনিউজ আই থিঙ্ক টু এ ভেরি লার্জ এক্সটেন্ট ইভেন টুডে সে কারণে আমরা বোধহয় যে ধরনের উদ্যোগটা দেখেছি আমাদের কান্ট্রির অন্য স্টেটে সেই ধরনের উদ্যোগটা ন্যাচারালি বোধহয় আসে না কিন্তু এটা বলতে নেই যে পিপল আর নট ইন্টারেস্টেড ইন ডুইং সামথিং এবং আমি বিশ্বাস করি যে মানুষ যেমন এক মানুষ আর অন্য মানুষের একটা ইনক্লিনেশন আলাদা থাকতে পারে কেউ
ইঞ্জিনিয়ারিং ভালো করতে পারে, কেউ অ্যাকাউন্টিং ভালো করতে পারে, কেউ ডাক্তারি ভালো করতে পারে। এবং যদি আমরা একটা ডাক্তারকে ইঞ্জিনিয়ার বানাতে চেষ্টা করি তো খুব একটু সফল হবে না, একটু মনে হয় একটু অশান্তিও হবে। সেভাবে আমি মনে করি যে আমাদের যে স্কিলস আছে, উই আর মোর অ্যাডাপ্ট টু দ্য সার্ভিসেস সেক্টর। আমরা whether it is academics, whether it is medical science, whether it is research, whether it is fashion, design, এই সব জিনিসে আমাদের অনেক বেশি ক্যাপাবিলিটি আছে। আমার মনে হয় না যে আমাদের অ্যাভারেজ মানুষ এখানে হেভি লিফটিং অফ ম্যানুফ্যাকচারিং ন্যাচুরালি আসে, এটা বলতে না যে কেউ থাকবে না এরকম, বাট বেশিরভাগ মানুষ আমার মনে হয় will be more inclined to the services sector. So bhavishyate I feel that the development of the services sector will be a very important way to develop our economy. I'll get back to that. Bhavishyate service sector tai focus hoa uchit, shei bishoye aro amra detail janbo second round e onar theke. To banglar shilpokolar shekor khoja ebong byabshabanijjer shekor khoja, business with a heart, business focused on services and the evolution of business, ei somosto prosonge uni bollen. Ebar amra ebar jante chesta korbo samaj ebong rajnitir khetre amader shekor ki. Amra jani banglay obhibhokto banglay shoti prothar biruddhe, casteism er biruddhe, bidhoba bibahor pokkhe prothom ain gulo je gulo hoyeche polygamir biruddhe, এই আইনগুলো, এই আন্দোলনগুলো এবং আন্দোলনকে ভিত্তি করে ব্রিটিশ সময়ের আইন, এগুলো বাংলাতেই হয়েছিল। পরবর্তীকালে বাংলা একসময় রাজধানী ছিল ভারতের, কলকাতা। পরবর্তীকালে বাংলা বিভাজন, 1905 সালে বাংলা বিভাজনকে ভিত্তি করে উত্তাল আন্দোলন হয়েছিল, যে তিনজন ব্যক্তিকে বিরাটভাবে সারা দেশ সেই আন্দোলন এবং তার পরবর্তীকালে চেনে, লাল বাল পাল, তার মধ্যে বিপিনচন্দ্র পাল এখানকার, যে ব্যক্তি একসময় সারা দেশকে একটি বিকল্প পথে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, নেতাজি সুভাষ বোস এখানকারই। এবং তারপর যখন আমরা নতুন বাংলা দেখলাম, পশ্চিমবঙ্গ তৈরি হলো দেশ বিভাজনের পর, সেই সময়ও কিছু টল লিডার্স ছিলেন, কিন্তু একটা সময় ভেতরে হয়তো এসছে যেখানে রাজনীতির এবং সমাজের, সমাজনীতি তার বিভিন্ন কাজকর্ম নিয়ে ইন ফ্রন্ট অফ দ্য হোল কান্ট্রি আওয়ার রোল ওয়াজ নট প্রমিনেন্ট, অতটা প্রমিনেন্ট হয়তো ছিল না। যাই হোক, একটা লম্বা বাম শাসনের পর 2011 আমরা পেলাম এখানে তৃণমূল শাসন, 10 বছর ধরে চলছে। 2011 একটা বিরাট কম্পিটিটিভ পলিটিক্সের ক্যারেক্টার তৈরি হয়েছিল, যেটা 1977-78 সালে ওই কংগ্রেস থেকে যখন যুক্ত ফ্রন্ট এসেছিলো তখন হয়েছিল, 2011 সালেও সেটা আমরা দেখেছি, পালা পরিবর্তন হয়। আজকেও আবার আরেক ধরনের একটা কম্পিটিটিভ পলিটিক্সের মুখোমুখি আমরা দাঁড়িয়ে, এবং এখানে দাঁড়িয়ে কতগুলো প্রশ্ন আসে, নেশন, স্টেট আর গভর্নমেন্ট, তিনটের মধ্যে তিনটে কি একই কথা, একই জিনিসের ভিন্ন ভিন্ন রূপ, না ভিন্ন কনসেপ্টই ভিন্ন? নেশন, স্টেট অ্যান্ড গভর্নমেন্ট, বাংলায় আর হিন্দিতে জাতি কি একই মানে, রাষ্ট্র কি একই মানে? আমরা চেষ্টা করব সেটা জানতে ভারতের এক অগ্রগণ্য ইতিহাসবিদের কাছ থেকে, প্রফেসর রজতকান্ত রায়। প্রফেসর রজতকান্ত রায় প্রফেসর এমেরিটাস প্রেসিডেন্সি ইউনিভার্সিটি অ্যান্ড ফর্মার ভাইস চ্যান্সেলর অফ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। হি হ্যাজ এ পিএইচডি ফ্রম দ্য ইউনিভার্সিটি অফ কেমব্রিজ, প্রেসিডেন্সি ওনার সেকেন্ড হোম, ছাত্র হিসেবেও, এইচওডি হিসেবেও, আজকে প্রফেসর এমেরিটাস হিসেবেও, উপাচার্য আমি বললামই, সেখানকার উপাচার্য যেখানে ওনার দাদু, গ্র্যান্ডফাদার শ্রী কামাখ্যা রায় কাজ করেছিলেন, হি ওয়াজ কন্টেম্পোরারি অব রবীন্দ্রনাথ ঠাকুর। এভরিথিং দ্যাট এন এরুডাইট বেঙ্গলি ভদ্রলোক ক্যান এপিটোমাইজ ইজ হিজ লাইফ, হিস্ট্রি অ্যান্ড হিজ নেচার। উনি ইন্ডিয়ান ন্যাশনালিজম নিয়ে, ইন্ডিয়ান অ্যাওয়েকেনিং নিয়ে, কলোনিয়াল বেঙ্গল নিয়ে, মডার্ন ইন্ডিয়া নিয়ে, আরবান ন্যাশনালিজম নিয়ে, আইডেন্টিফাইং দ্য রুটস অফ বেঙ্গল অ্যান্ড ইন্ডিয়া, এর উপর অনেক লেখা, বই এবং আর্টিকেলস ওনার আছে। বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রিজ গ্রোথ কী করে হয়েছে পশ্চিমবাংলায় সেটাও উনি এক্সপ্লোর করেছেন। ওনার থেকেই জানবো নেশন,
স্টেট আর গভর্নমেন্ট, এই যে ডাইকোটমি চলছে, ন্যাশনাল অ্যান্টি ন্যাশনাল এই যে ডিবেট চলছে, সেই বিষয় নিয়ে আপনার মতভাব কী? আমাদের রাজনৈতিক সামাজিক শেকড় বোঝার জন্য সেটা কাজ অত্যন্ত হেল্পফুল হবে। বাঙালি এবং রুটস শিখর, এই কথা দুটো বাঙালি আর স্টেট এবং গভর্নেন্স, এই কথা তিনটে যতটা প্রথমে সহজ মনে হয় তা নয়। প্রশ্ন উঠবে কোন বাঙালির কথা বলা হচ্ছে, কোন স্টেটের কথা বলা হচ্ছে, কোন গভর্নমেন্টের কথা বলা হচ্ছে। এখন আজকে পরিস্থিতিটা যদি ভাবি তাহলে দেখি যে বাংলাদেশ আর ওয়েস্ট বেঙ্গল এই দুটো টেরিটরি আছে যারা দুটো স্টেট নয়। বাংলাদেশ পুরো একটা স্টেট, সভারেন স্টেট, আর ওয়েস্ট বেঙ্গল হচ্ছে ইন্ডিয়ান ইউনিয়নের একটা অংশ। বাঙালি বলতেও প্রবলেম আছে, বাঙালি কি যারা বাংলা ভাষায় কথা বলে তারা নাকি? তাছাড়া আরেকটা প্রশ্ন আছে যে যারা বাংলা বলবে তারা বাংলা ভাষা ব্যবহার করবে, তাদের মধ্যেও বাংলাদেশ আর ওয়েস্ট বেঙ্গল অনুযায়ী একটা মুসলমান রাষ্ট্র আর একটা হিন্দু প্রভিন্স, এটা ইলেকটোরাল লজিকে কাজ করে। এখন পরিস্থিতিটা কী, 1947-এর আগে আনডিভাইডেড ইন্ডিয়াতে বাঙালি একটা প্রভিন্স ছিল অফ ব্রিটিশ ইন্ডিয়া। 1947-এর পরে এই টেরিটরি ইন্ডিয়া এবং পাকিস্তান এই দুটো ভাগে ব্যবহার, এই দুটো ভাগে ভাগ হয়ে যাবার পরে বাংলা আর বাঙালি একদিকে পড়ল ইস্ট পাকিস্তান, আরেকদিকে পড়ল ইন্ডিয়ান ইউনিয়ন। কারেন্টলি অবস্থাটা চেঞ্জ হয়েছে, কারেন্টলি বাংলাদেশ ইজ এ সভারেন স্টেট, সেখানে মুসলমান মেজরিটি, আর ওয়েস্ট বেঙ্গল ইজ পার্ট অফ এ সভারেন ইউনিয়ন, সেখানে হিন্দুরা সংখ্যায় বেশি। অবিভক্ত ভারতবর্ষে ব্রিটিশ ইন্ডিয়াতে মুসলমানরা হিন্দুদের বলতো মালাউন, আর হিন্দুরা মুসলমানদের বলতো নেড়ে, দুটোই আনফ্ল্যাটারিং টার্মস। আরও এখনকার কথাতে যদি এগিয়ে আসি তাহলে দুঃখের সঙ্গে মিস্টার নিউটিয়ার কাছে ক্ষমা চেয়ে বলবো যে এই এই দেশে, মানে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে এবং কলকাতায় দুটো টার্ম প্রায়ই ব্যবহার করা হয়, একটা হচ্ছে নেড়ে আরেকটা হচ্ছে মেড়ো আরেকটা হচ্ছে খোট্টা। এখন এই দুটো, এই তিনটে কথা মানে হচ্ছে যে নেড়ে মানে মুসলমান, খোট্টা মানে হিন্দুস্তানি মানে হিন্দিভাষী, এবং মেড়ো মানে মারোয়াড়ি। এই যে প্যারোকিয়ালিজম, এটা কিন্তু আমাদের বাঙালিদের মজ্জাগত, একে ইগনোর করা যায় না। আর যদি বাংলাদেশ, মানে এখন যেটা সভারেন স্টেট অফ বাংলাদেশ, সেখানে হিন্দুরা ইন্ডিয়া, তারা কথায় বার্তায় যখন ভারতবর্ষকে রেফার করে তারা বলে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল বলে না। এবং মালাউন কথাটা এখনও সেখানে প্রয়োগ হয়, কিন্তু মালাউন তাদের একমাত্র শত্রু বা বহিরাগত নয়,
বিহারি বলে একটা টার্ম আছে যেটা বাংলাদেশে ব্যবহার হয়, এবং সেই বিহারিরা যে সব বিহারি বিহার থেকে এসেছে তা নয়, যাদের ভাষা উর্দু বা হিন্দি হিন্দুস্তানি তাদের বলে বিহারি, এবং তারা একটা পারসিকিউটেড মাইনরিটি। অতএব দেখতেই পাচ্ছেন যে বাঙালি এবং বাঙালির ক্ষেত্রে স্টেট গভর্নমেন্ট সরকার এবং নেশন এটা কত কমপ্লিকেটেড। একটা উদাহরণ দিই, রোহিঙ্গিয়া কারা কারা যারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তারা যাদের ভাষা বাংলা, বাংলা মানে একটা বিশেষ ধরনের বাংলা, রোহিঙ্গিয়া বাংলা, এবং যারা মূলত বেশিরভাগ সংখ্যক মুসলমান, কিছু হয়তো চাকমাও থাকতে পারে, অন্যান্য জাতি থাকতে পারে, কিন্তু রোহিঙ্গিয়া রোহিঙ্গিয়ারা কে এটার কোনো সদুত্তর নেই। অতএব বাংলাদেশ এবং ওয়েস্টবেঙ্গল এই দুটোকে মিলিয়ে যদি অবিভক্ত বাংলা হয়, তাহলে এই দুটো বা একটা এন্টিটি নানা খণ্ডে বিভক্ত হয়ে যায়। এটা আনফর্চুনেট ফ্যাক্ট অফ হিস্ট্রি। স্যার, আমরা আবার ফিরে আসবো আজকের ইন্টারপ্রিটেশন এবং আগামী দিনের ক্ষেত্রে কীভাবে ইন্টারপ্রেট করব এই এই আইডেন্টিটিগুলো, সেই নিয়ে আবার আসবো। কিন্তু তার আগে ইন্টারেস্টিং আরেকটি আসপেক্ট বাকি আছে আমাদের। আমরা শিল্পের জায়গা থেকে শেকড় খুঁজলাম, ব্যবসার জায়গা থেকে শেকড় খুঁজলাম, সামাজিক রাজনৈতিক অর্থে শেকড় খুঁজলাম, কিন্তু আজকের যাদেরকে আমরা মিলেনিয়াম জেনারেশন বলি এবং তার পরবর্তীকালে জেনারেশন জি বলি বা জেনারেশন জেড বলা হয়, যাই হোক, এই যে জেনারেশন গত 20-25 বছরের এই জেনারেশন, তাদের কাছে শিকড় কী, তারা শিকড় কোথায় খোঁজে, শিক্ষার অর্থে হোক, চাকরির অর্থে হোক, মিউজিক বা শিল্পের অর্থে হোক, তারা শিকড় কোথায় খোঁজে, সেই আলোচনা করতে আমি ডাকছি মেঘদূত রায়চৌধুরীকে। মেঘদূত রায়চৌধুরী এই জেনারেশনের একজন, এবং এই জেনারেশন যেই জিনিসগুলো নিয়ে চর্চা করতে ভালোবাসে তাই উনি করেন। আমি একটু পরিচয় দিয়ে দেই। খুব সুন্দর উনি নিজের পরিচয়ে বলেন, লাইফ লং আনলার্নার ডেলভিং ডিপ ইন টু দ্য ডিসরাপ্টিং অফ দ্য মিডিওকার। মিডিওকার সাধারণের ভালোবাসায় আমি পড়ব না। এন্টারপ্রেনিয়র, এডুকেশনিস্ট, স্টার্ট আপ মেন্টর, মিউজিক প্রডিউসার অ্যান্ড কমিউনিটি বিল্ডার, প্রডিউসড মোর দেন 3,000 অ্যালবামস ফর ব্লুপার হাউস স্টুডিওস, ডিরেক্টর গ্লোবাল অপারেশনস টেকনো ইন্ডিয়া গ্রুপ, ওয়েল নোন, কেজি টু পিজি টেকনো ইন্ডিয়া গ্রুপ, প্রায় কেজি টু পিজিতে 1,000,000-এর বেশি, 10,00,000-এর বেশি ছাত্রছাত্রী গত 35 বছরে শিক্ষিত করেছে টেকনো ইন্ডিয়া, বিগ নেম ইন ইঞ্জিনিয়ারিং এডুকেশন, বাট অলসো নাও এন্টারিং ইন টু আদার এরিয়াস, ফার্স্ট প্রাইভেট ইউনিভার্সিটি ইন বেঙ্গল ইন 2012 ইট ওয়াজ মেড, হি হিমসেলফ হ্যাজ স্টাডিড ইন ইউরোপ, এইচএসসি প্যারিস, ওয়েল নোন, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ভেরি ওয়েল নোন, তেল আবিব ইউনিভার্সিটি, অ্যান্ড হি হ্যাজ ওয়ার্কড অলসো অ্যাব্রড বিফোর কামিং হিয়ার, এবং এখানে টেকনোপ্রেনিয়ার্স, স্যারোগেট ভেঞ্চার্স অ্যান্ড ওপেন ইনোভেশনের মধ্য দিয়ে একটা স্টার্ট আপ কালচার বাঙালিদের তৈরি করার উনি আপ্রাণ চেষ্টা করছেন, এবং গ্লোবাল প্র্যাকটিসেস, বেস্ট প্র্যাকটিসেস আনার উনি গত বেশ কয়েক বছর ধরেই অনেকগুলো ইনিশিয়েটিভের মধ্যে করেছেন। শুধু তাই নয়, ওনার জীবনসঙ্গী নিয়েও একটা গ্লোবাল পার্সপেক্টিভের, পলিনা ল্যারাভয়েল, ইফ আই এম নট রং, পলিনা ল্যারাভয়েল, হুম হি মেট ইন এইচএসসি প্যারিস, অ্যান্ড শি ইজ দ্য সাস্টেনেবিলিটি এক্সপার্ট, সাস্টেনেবিলিটি, লুকিং ইন টু সাস্টেনেবিলিটি অ্যাসপেক্টস অফ টেকনো ইন্ডিয়া গ্রুপ থ্রু হার ওয়াই ইস্ট ইনিশিয়েটিভ অ্যাজ ওয়েল। আপনার কাছে জানতে চাইব যে শিক্ষার মধ্য দিয়ে, মিউজিকের মধ্য দিয়ে, আর স্টার্ট আপ বা নিজে স্বাবলম্বী হওয়ার মধ্য দিয়ে, ব্যবসায় স্বাবলম্বী হওয়ার এর মধ্য দিয়ে নতুন বাঙালি প্রজন্ম নিজের শিখর কী করে খুঁজছে, নিজের আইডেন্টিটি কী করে বানাচ্ছে, সেই নিয়ে যদি বলেন। আমার মনে হয়, প্রথমে নমস্কার, সাচ এ প্লেজার টু বি স্পিকিং অ্যাট দিস অগাস্ট গ্যাদারিং। আমার মনে হয় আমাদের বয়সী বাঙালিদের জন্য, আমরা যখন কথা বলছি অ্যাবাউট দ্য রুটস, শিকড়ের কথা বলছি আজকের বাচ্চাদের জন্য, আমরা কালকের বাচ্চাদের জন্য কী ভাবছি, তাদের শিকড়টা কোথায় যাবে, তারা কি নিজেদেরকে কোথায় খুঁজে পাবে,
কারণ আমার আমরা যেহেতু অনেক বাচ্চাদের নিয়ে কাজ করি আমাদের অ্যাট এনি গিভেন পয়েন্ট অফ টাইম টেকনো ইন্ডিয়ার ইনস্টিটিউশনসে দেয়ার্স অ্যাবাউট 100,000 স্টুডেন্টস এক লক্ষাধিক বাচ্চারা আমাদের ইনস্টিটিউশনগুলোতে পড়াশোনা করে তাদের মধ্যে দেখছি যে তারা পড়াশোনাটা তো করছে বাংলায় বসে কিন্তু তারপরে বিকজ অফ এ ল্যাক অফ ইকোনমিক অপরচুনিটিস দে আর লিভিং দ্য স্টেট দে আর লিভিং কলকাতা এবং তার থেকেও আমার মনে হয় যেটা স্যাড শুধু ইকোনমিক অপরচুনিটি নয় অনেক সময় এরকম দেখা যাচ্ছে বিকজ অফ এ ল্যাক অফ ইন্টারেস্টিং থিংস টু ডু অ্যান্ড দ্যাটস হোয়াট পেইনস মি আমার মনে হয় অ্যাজ এ মিলেনিয়াল আই এম নট এ জেন জি বাট অ্যাজ এ মেম্বার অফ দ্য মিলেনিয়াল ক্লাস আমরা যদি বাংলার জন্য এমন কিছু না করে যেতে পারি ইফ ইউ আর নট এবল টু ক্রিয়েট আইডলস দ্যাট আর রেলেভেন্ট আইডলস দ্যাট আর মডার্ন আইডলস দ্যাট উইল বি রেলেভেন্ট ফর জেনারেশনস টু কাম then the quest for roots is going to not be as relevant anymore for the future generations so amar kaj ta onektai seta niye obosshoi bangali poribare jonmo howar jonne je jeta hoy je choto belar thekei a lot of culture art has been imbibed in me and because of that for the last 10 years I have been trying to promote independent music art and culture in the city of kolkata Now, when I started with this journey, obviously, I'm not a very good musician myself. I mean, I don't know how to play a song, but I don't know how to play a guitar. But I think that's what I'm going to do. I'm going to ask you, your father is in Bangalore, he's been very strong, he's been very strong, he's been an educational empire. Why are you interested in your song? Now, what I realized is, back in the day, 30 years ago, there was a huge resurgence of jazz, there was a huge resurgence of paschatto culture, jodi bola hoy, ebong ingrejite prochur gan bajna Kolkata shohore hochhilo. Bochhor 20-25 er age kintu sample sales er moto jaygay, Park Street er more, loke kintu shoy shoy loke jeto gan bajna shunte, ebong shetake enjoy korto, and there was Calcutta used to be known as the center of culture of obviously intellect and all of that, but keeping all of that aside, even as a cultural capital for modern India, seta kintu chilo ekta. Kintu adbhut bhabe, and ei shomoy kintu we were, amra kintu copy korchhilam, amra kintu onner music niye kaj korchhilam, amra Beatles shune, Beatles er ekta copy korar chesta korchhilam, we were not creating our own music. বছর দশেক আগে আমি যখন মিউজিক নিয়ে একটু কাজ করা শুরু করি আই রিয়েলাইজ দেয়ার ওয়াজ নো প্ল্যাটফর্ম ইন ক্যালকাটা অ্যাট অল হুইচ প্রমোটেড অরিজিনাল ইন্ডিপেন্ডেন্ট মিউজিক অ্যান্ড ইট পেইন মি বিকজ আমি তো দেখছি আমার আশেপাশে আমার বন্ধুবান্ধবরা তারা অসাধারণ মিউজিক করছে এবং এই ডিজিটাইজেশনের ফলে বিকজ অফ টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দে আর এবল টু reinterpret music this there was a lot of reinterpretation of classics happening in modern day remix er kotha bolchi na kintu erokom na je ekta gaan niye shetar upor ektu beat diye dhinchak kore ekta gaan toiri kora chhe we talking about reinterpretation of traditional music in modern day in modern parlance so shei jonnei amar music niye kaj kora shuru তারপরে সেটা বছর দশেক হয়ে গেছে হাজার তিনেক অ্যালবাম তৈরি করেছি আমরা এবং এমন হেন কোনো আর্টিস্ট নেই কলকাতা শহরে ট্রেডিশনাল হোক রক জ্যাজ ফোক অথবা ইলেকট্রনিক হিপহপ সবাই কিন্তু আমার স্টুডিওতে এসেছে গান করেছে তাদের অ্যালবাম তৈরি করেছে ইত্যাদি অ্যান্ড দ্যাট গিভস মি লট অফ প্লেজার পয়সা হয়তো খুব একটা হয় না সেটা দিয়ে কিন্তু প্লেজার ইজ সামথিং দ্যাট আই হ্যাভ ডিরাইভড ফ্রম দ্যাট কোয়াইট অ্যা বিট নাও কামিং টু দি আদার সাইড হুইচ ইজ এইটা তো করলাম একটা প্ল্যাটফর্ম তৈরি কিন্তু কালকের বাচ্চারা যদি এগিয়ে এসে নিজেদের মতো নিজের কলকাতাকে গড়ে উঠতে না পারে তাহলে তো অ্যাগেন দেন দ্য সেম থিং হ্যাপেন্স দেয়ার্স আ ভ্যাকিউম দ্যাট ফর্মস রাইট আমরা আমাদের আমার ইচ্ছে এটা যে কালকের বাচ্চারা দে শুড ক্লেম দ্য সয়েল অফ বেঙ্গল দে শুড ক্লেম দ্য হেরিটেজ দেয়ার কালচার দ্যার ট্রেডিশন অ্যান্ড ক্রিয়েট অ্যান আইডেন্টিটি ফর দেমসেলভস হুইচ লাস্টস ভেরি লং আর সেই জন্যে কিন্তু অন্টারপ্রিনারশিপ নিয়ে কাজ সেই জন্যেই দেশে ফিরে আসা 2017 সালে আমি ফিরে আসি ইনফ্যাক্ট পলিনকে নিয়ে 2018 ইভেন শি কেম ব্যাক টু ক্যালকাটা অ্যাজ ওয়েল অ্যান্ড জয়েন্ড আস ইন দ্য ফ্যামিলি বিজনেস শুধু ফ্যামিলি বিজনেসে আমরা এডুকেশন নিয়ে কাজ করবো সেরকমও নয় উই স্টার্টেড বিল্ডিং ইনকিউবেটার্স স্টার্ট আপ ইকোসিস্টেমস অ্যান্ড উইভ সিন আ লট অফ প্রোগ্রেস ইন দ্যাট ইনফ্যাক্ট
Y Combinator being the one of the most premium incubators in the world in Silicon Valley. Y Combinator prothom startup kintu amar mentor kora startup Techno India University's first batch of student Mohammad Hassan and Divyanshu Dimani, they created that startup, and it's a nano influencing platform, and today they are incubated at Y Combinator. It's valued at over $5 million, and it feels good to see kichu na hole choto choto podokkhep ektu khani korechi. কালকের হয়তো দশটা আরও বাচ্চাকে তাদের অন্টারপ্রেনোরিয়াল জার্নির দিকে ঠেলে দিতে পেরেছি, তাদের নিজেদের কিছু একটা করার হয়তো একটুখানি উদ্বুদ্ধ করতে সফল হয়েছি, এবং হোপফুলি এই প্রত্যেক এই দশজন যদি আরও দশজনকে উদ্বুদ্ধ করে তাহলে হয়তো কালকের কলকাতার কলকাতাকে দেখার জন্য বাইরে থেকে অনেক লোকজন আসবে, তাহলে উই উইল নট হ্যাভ টু রিভেল ইন দ্য নস্টালজিয়া অফ দ্য পাস্ট উইচ উই লাভ টু ডু উইচ ইজ গ্রেট ফর ক্যালকাটা, বাট আরেকটু মডার্ন ভাবে যদি আমরা ভাবি দেন ইটস সামথিং দ্যাট আই উড পার্সোনালি লাভ টু ডু, আর আগেন হ্যাপি টু বি ইনভলভ ইন দ্যাট নিউ রিসার্জেন্স অফ বেঙ্গল, হোপফুলি উইল ট্রাই টু ডু দ্যাট মেক ক্যালকাটা রেলেভেন্ট অ্যাগেন অ্যাজ আই ভেরি ফন্ডলি সে। থ্যাংক ইউ। সময় কম, আমরা এবার দ্বিতীয় এবং ফাইনাল রাউন্ডে যাব, সেখানে আলোচনা করব। আমরা এতক্ষণ বেশিরভাগ শেকরের খোঁজে ছিলাম, এই প্যানেলটা শেকরের খোঁজেই, ইন সার্চ অফ রুটস, কিন্তু রুটস শুড লিড টু দ্য ট্রি অ্যাট লার্জ, ইয়র ফিট শুড বি রুটেড অন দ্য ইন দ্য গ্রাউন্ড অর ইনসাইড দ্য গ্রাউন্ড, বাট দ্য হেড শুড বি হেল্ড আপ। আগামী দিন কী দেখছি, আর কয়েক মাস পরেই ভারত 75তম বছরে পদার্পণ করবে, উইল বি 75 ইয়ার্স ইয়াং, হোয়াটস দ্য নেক্সট 10 ইয়ার্স ফর আস, বাঙালি জাত হিসেবে ভারতের পরিপ্রেক্ষিতে, কিন্তু বাঙালি জাত হিসেবে আমরা শুরু করি শিল্পের জায়গা থেকে, আগামী 10 বছর কী দেখছি। শুভদা, যদি শিল্পের জায়গা থেকে মনে করেন আমরা কোথায় যাওয়া উচিত, একটা অগ্রগণ্য ভূমিকা ছিল, আবার কি আমরা ফিরে আসছি সেই জায়গায় যেতে, কী করণীয়, ওভার টু ইউ। খুব কম সময়ে কথা বলবো এবার, 1-2 মিনিট। আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম তারপর আমরা অনেকটাই এগিয়ে এসেছি, যেটা আমার বলা প্রয়োজন সেটা হচ্ছে, আমি যেমন ছবি আমার জীবিকা, আমি ছবি আঁকি এবং মানুষের কাছে তুলে ধরি, সেটা একটা কাজ, কিন্তু জীবনের সঙ্গে শিল্পকে যুক্ত করার মধ্যে একটা পূর্ণতা আছে। যে মানুষের শিল্পবোধ নেই সে মানুষ কিন্তু কখনো সফল হতে পারেন না। আজকে যদি আমরা শ্রেষ্ঠ বাঙালি শ্রেষ্ঠ মনীষা প্রত্যেককে লক্ষ্য করি, তাদের জীবনযাপনের মধ্যে একটা অদ্ভুত শিল্পবোধ ছিল, সেই শিল্পবোধ যদি আমরা মানুষের মধ্যে জাগ্রত করতে পারি তাহলে পারে আমাদের মধ্যে অনেক অশুভ শক্তি নষ্ট হয়ে যায়, আমরা মানুষ হতে পারি। যেমন আজকে কেন আমার বন্ধু হর্ষ নিয়োটিয়াকে ভালো লাগে, সে শুধু ব্যবসা করছে তা নয়, কে সে যদি জানা যায় চার্লস কোরিয়াকে এখানে ডেকে এনে যে সিটি সেন্টার তৈরি হয়েছে, পৃথিবীতে বিরল দৃষ্টান্ত, এরকম মার্কেট কখনো হয় না, মানুষের মার্কেট, সেখানে মানুষে মানুষে একটা ইন্টারাকশন হয়, এটা শিল্পবোধ থেকে তৈরি হয়। সমস্ত মানুষই আজকে রবীন্দ্রনাথ থেকে শুরু করে তারা প্রথম প্রায়োরিটি দিয়েছেন শিল্পবোধ ফিরিয়ে আনাকে, তাই আমরা চাই আগামী প্রজন্মের মানুষ বা আমাদের ভবিষ্যৎ যেন শিল্পবোধ সম্পন্ন জাতি হয়ে খুবই ভালো প্রতিটি মানুষের মধ্যে শিল্পবোধ আবার ভালোভাবে জাগিয়ে তোলা, তার জন্য আমাদের এগিয়ে যাওয়া, উই শুড বি টেকিং স্টেপস টুয়ার্ডস দ্যাট। ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে একটা নতুন টার্ম এসেছে যেটা আমরা এখন আমাদের দেশে আমাদের মতো করেও সেটাকে আনছি, ডিজাইন থিঙ্কিং। ডিজাইন থিঙ্কিং ইজ নট আ ম্যাটার অফ অনলি ডিজাইনার্স, ডিজাইন থিঙ্কিং ক্যান বি এ পার্ট অফ এনি, ইভেন ফ্রম ইঞ্জিনিয়ার্স টু পিপল ইন মিডিয়া টু ম্যানেজমেন্ট টু ইভেন পিপল হু আর ইন সায়েন্সেস রিসার্চ অ্যান্ড অল দ্যাট, ডিজাইন থিঙ্কিং ক্যান বি আ সলিউশন বেসড অ্যাপ্রোচ। সো ডিজাইন থিঙ্কিংয়ের সাথে শিল্পবোধের অনেকটা কাছাকাছি ব্যাপার আছে, তো ডিজাইন থিঙ্কিংকে জাগিয়ে তোলা, শিল্পবোধকে জাগিয়ে তোলা, এই অ্যাপিল শুভদা রাখলেন। আমরা নিয়োটিয়া সাহেব থেকে জানার চেষ্টা করব, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আগামী 10 বছর বাংলাকে কী দেখছেন, কোন বিষয়গুলোর উপর আমাদের ফোকাস রাখা উচিত। আপনি সার্ভিস সেক্টর বলেছিলেন, ওটাকে যদি আর একটু এগিয়ে নিয়ে একটু ডিটেলে বলেন। না, যেমন শুভবাবু বললেন,
আমাদের ন্যাচারাল একটা আর্টিস্টিক ইনক্লিনেশন আছে এখানকার মানুষের, এবং যেহেতু ডিজাইন হ্যাজ বিকাম সেন্ট্রাল টু এনি সাকসেসফুল এন্টারপ্রাইজ, আই ডেফিনেটলি ফিল দ্য টাইম ফর বেঙ্গল হ্যাজ কাম ওয়ান্স অ্যাগেন ওয়েন ইট ক্যান লিড দিস ইনিশিয়েটিভ, বিকজ যে জিনিসে আমাদের একটু কি বলবো ইন দ্য ওয়ার্ল্ড মে বি দি ইম্পর্টেন্স অফ ডিজাইন এস্থেটিক আর্ট এত ছিল না, সেটা ফিরে এসছে, এবং এ কারণে ফিরে এসছে বিকজ ডিজাইন ব্রিংস এ সার্টেন কাইন্ড অফ এনার্জি টু দ্য এক্সপিরিয়েন্স অ্যান্ড দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর এনি প্রোডাক্ট টু রিয়েলি মেক আ মার্ক। আমরা এখন দেখছি ইভেন ইন ভেরিয়াস কমার্শিয়াল প্রোডাক্টস ইউ সি হাউ ইম্পর্টেন্ট ইট ইজ দ্য ওয়ে ইট ইজ প্রেজেন্টেড, দ্য ওয়ে ইট ইজ প্যাকেজ, দ্য ওয়ে ইট ইজ the aesthetic element, even the cut of a trouser or the cut of a jacket has become very important to make it sellable. It is not enough to just buy something to cover yourself. You want it designed in some manner. And I think this is where Bengal has a natural advantage. Its people bring a certain kind of discipline to this. And I think this will help us in taking this leap and becoming a very important commercial center where design will be central to very the way good. We think. So let Calcutta be another, again, a major commercial center, a leading commercial center where design and business marry. Aesthetics of business come up. Packaging and content both are placed in such a manner that is actually acceptable to the world market. That sort of a perception, and আগে উনি বলেছিলেন সার্ভিস সেক্টর উপর জোর দেওয়ার কথা, যে আমাদের ফোকাস সার্ভিস সেক্টর উপর বিরাটভাবে থাকবে। অলরেডি ভারত সার্ভিস সেক্টরের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অলরেডি পালন করছে, কিন্তু সেখানে কলকাতার আরও বড় ভূমিকা হতে পারে বলে উনি মনে করেন। স্যার রাজেশ স্যারের কাছে যাব, আপনি যদি বলেন যে এই যে আজকে আপনি কিছুটা এটা প্রথম দিকে ডিফাইন করতে চেষ্টা করেছিলেন যে বাঙালির পুরনো আইডেন্টিটি থেকে বেরিয়ে এসে আজকের বাংলা, বাংলা সমাজ শুধু সেই ট্র্যাডিশনাল বাঙালির আইডেন্টিটিতে নেই, অনেকটা এক্সপ্যান্ড করেছে, অনেক ধরনের সমাজ থেকে লোক এসছে এবং সে ইন্টিগ্রেট হয়েছে এই সমাজে, তো নতুন আইডেন্টিটিকে কীভাবে দেখছেন আগামী 10 বছরের দিকে তাকিয়ে বাংলা সমাজ এবং রাজনীতির ক্ষেত্রে কী ধরনের চরিত্র, কী ধরনের আইডেন্টিটি আপনি দেখছেন? বড় শক্ত প্রশ্ন করেছেন এবং 2 মিনিট আমি আবার রিপিট করছি, কোন বাঙালি, কোন অতীত, রোহিঙ্গিয়াদের অতীত আর তাদের বাঙালিত্ব তো আমাদের মতো নয়, সেটা কি বার্মা মিয়ানমারের না, সেটা বাংলাদেশের নাকি সেটা ওয়েস্ট বেঙ্গল, এই কাউন্টার প্রশ্ন আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে। শুধু বাংলা ভাষায় যে কথা বলে সেটাই তারাই আমাদের আজকের সমাজ তা এরকম নয়, আমার মতে বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন এই মাটিকে, এই সমাজকে আপন করে নিয়েছেন, এখানেই জন্ম থেকে নিয়ে আজ অবধি কাজ করছেন এবং বাংলা ভাষার ক্ষেত্রেও তারা অনেকটাই অ্যাবজর্ব করেছেন, আবার কন্ট্রিবিউটও করেছেন, সেই সবাই হয়তো আজকে আমাদের সমাজের অঙ্গ। আইডেন্টিটিকে ব্রড করার হয়তো প্রয়োজন আছে, মাল্টি কালচারাল, কিছুটা মাল্টি লিঙ্গুইস্টিক বা ডাইভার্স, এ ধরনের একটা আইডেন্টি তৈরি করার হয়তো প্রয়োজন আছে। কোনো একটি বিশেষ ধর্ম বা বিশেষ ভাষা বা বিশেষ কৃষ্টি একমাত্র ডিফাইন করবে আমাদের আইডেন্টিটি, সেই জায়গা থেকে হয়তো আমরা এগিয়ে এসেছি বলে আমার ধারণা। আমরা মেঘদূতের কাছে যাব, আগামী 10 বছর স্টার্ট আপ, মিউজিক আর এডুকেশনে পশ্চিমবাংলাকে কোথায় দেখছেন? আর একটু জেনারিক্যালি বললে উই ক্যান কানেক্ট অল দ্য 3 threads উইথ 2 things দ্যাট আই বিলিভ উই ক্যান ডু অ্যাজ দ্য ইয়াং জেনারেশন, অ্যাজ জেন জি, মিলেনিয়ালস, হুএভার উই ক্লেম টু বি। এক হচ্ছে প্যাকেজিং, আমরা আমাদের নিজেদেরকে একটু ভালো করে প্যাকেজ করতে হবে। বাংলায় অনেক কাজ হচ্ছে, বাংলার বুকে অন্টারপ্রেনারশিপ নিয়ে কাজ হচ্ছে, এডুকেশন আমরা সবসময় এগিয়েছিলাম, এবং উই হোল্ড দ্য মিউজিক ভেরি ক্লোজ টু আর হার্ট, রাইট? যদি 3টে জিনিস বলা হয়, 2-3টেই আমরা খুব ভালো করে করছি, কিন্তু বাইরের লোকে জানে না সেটা কেন, আমরা কেন কালকে আমাদের এই গণ্ডির বাইরে বেরিয়ে গিয়ে ওয়াই কান্ট উই থিঙ্ক ইন এ ওয়ে দ্যাট উই ক্যান রিচ আউট উইথ আর আর্ট, উইথ আর মিউজিক, উইথ কালচার, উইথ ট্রেডিশন অ্যান্ড উইথ অন্টারপ্রেনারশিপ আউটসাইড অফ দ্য
outside the porikathamo of Bengal itself. So let's create more art outside. Let's create more opportunities that reach out to more people. The average Bengali finds solace in their elitism and nostalgia. Might not get a lot of positive feedback after that comment, but shetar theke beriye esho jodi ektu a little bit more collaboration than competition, that's going to take us a long way. The new generation finds itself a lot more prone to be collaborative in nature, and I think amra shobai to sob kichu eka eka korte parbo na, hath melale onek dur jawa jabe, bangla ke ekshathe onek boro kora jabe. That's what I hope to leave behind from this session. Fast forward bole ekta kotha ache. Fast forward e ekti sentence er moddho diye agami diner jonno ekta message diye jan shilper orthe shubhoda ekti bakko bangali samajer jonno. जाते हमरा सुंदर होते पारी, जीवन के सुंदर करते पारी, आर शिल्पमय परिवेशेर मध्ये जीवन अतिबाहित करी, तार जन्ने आमादेर दायित्व आछे, आमादेर कर्तव्य आछे, आमरा जानो सेई दायित्व कर्तव्येर पथे आमादेर परवर्ती प्रजन्मेर सकलके চালিত করতে পারি, তাড়িত করতে পারি। শিল্পময় জীবন, শিল্পময় সমাজ গড়ে তোলার অঙ্গীকার এবং আবেদন উনি রাখলেন, এবং আমি সবাইকে অনুরোধ করব যারা শুনছেন এখানে এবং চারিদিকে, বাংলার শিল্প কৃষ্টির কিছু নিদর্শন প্রতিটি বাড়িতে নিয়ে যান। এককালে অনেক সব বাড়িতে ছিল, আজকে বলতে পারবো না যে সব বাড়িতে আছে। আর্ট, ক্রাফট, লিটারেচার বিভিন্নভাবে সেগুলোকে প্রোৎসাহন দিন, কিছু খরচা করুন, নিয়ে যান প্রতিটি ঘরে, প্রতিটি জীবনে, বোঝার চেষ্টা করুন সেটা। নেওটিয়া সাহেব, এক সেন্টেন্সে কি আপনি বলবেন আজকের প্রজন্মকে ব্যবসার অর্থে, আজকের নতুন যারা ব্যবসা আসছে তাদেরকে কি বলবেন? উই মাস্ট রেসপেক্ট ডাইভার্সিটি অ্যান্ড প্লুরালিটি। ঈশ্বরের ইচ্ছে হবে যে কোনো কারণে আমাদেরকে আলাদা আলাদা ভাবনা চিন্তা দিয়েছে, এটা বেকারণে হতে পারে না। এবং আমরা অনেক সময় সবাইকে মনে করি যে আমাদের মতন কেন ভাবছে না, আমাদের মতন কেন এরকম করছে না। আমি মনে করি যে সবচেয়ে ভালো একটা পরিবেশ তৈরি হতে পারে যদি আমরা, যেমন একটা বাগানে বিভিন্ন ধরনের ফুল থাকে, দে লিভ ইন ডিফারেন্ট কালার্স, ডিফারেন্ট ফ্রেগ্রেন্স, বাট দে লিভ টুগেদার, সেরকম আমরা মানুষ যদি আমাদের প্লুরালিটি আর ডাইভার্সিটিকে রেসপেক্ট করে, আই থিঙ্ক উই ক্যান বিল্ড এ বিউটিফুল সোসাইটি অ্যান্ড এ বিউটিফুল লাইফ। বিউটিফুল মেসেজ। ডাইভার্সিটি এবং প্লুরালিটি, বহু যে বহুমুখী যে চরিত্র আমাদের সমাজের, সেটাকে আলিঙ্গন করুন, এগিয়ে নিয়ে যান। ডোন্ট মেক ইট এক্সক্লুসিভ, মেক ইট ইনক্লুসিভ। দ্যাটস দ্য মেসেজ ফ্রম মিস্টার নেওটিয়া। স্যার, প্রফেসর স্যার, ডক্টর রায়, আপনি বলুন যে আপনি, আপনার মেসেজ কি আগামী দিনের সমাজ এবং রাজনীতিকে ভিত্তি করে? এখন একটা বেশ পশ্চিমবাংলায় একটা এক ধরনের টেনশনের মাহল আছে, সেই যে একটা টেনশনের সিচুয়েশন আছে, সেখানে দাঁড়িয়ে আপনার আবেদন কি বাঙালি সমাজকে? ফ্রম দ্য পয়েন্ট অফ ভিউ অফ সোসাইটি, ফ্রম দ্য পয়েন্ট অফ ভিউ অফ পলিটিক্স, হোয়াট উড ইউ লাইক টু টেল টু দ্য সোসাইটি, বেঙ্গলি কমিউনিটি? একটা কারেন্ট উদাহরণ দিই, মানে যদি জিজ্ঞাসা করেন, যদি যে যদি জিজ্ঞাসা করেন যে আমাদের কি করা উচিত, কি আমাদের আদর্শ, তাহলে বর্তমানে ইলেকশন ফিভার চলছে। রাজ্যপাল আজকেই বলেছেন যে এই এই গ্যাদারিং এটা সংস্কৃতির বিষয়ক, এটা পলিটিক্সের বিষয়ক নয়। এখানে আমাদের ডিফিকাল্টি হচ্ছে যে পলিটিক্স এখন আজকে এই মুহূর্তে এমনভাবে জড়িয়ে গেছে আইডেন্টিটির সঙ্গে, যে শুধু কালচার বলা সম্ভব নয়। কালচারের মধ্যে পলিটিক্স থাকে, ইকোনমিক্স থাকে, এবং এই সূত্র ধরে এখন বহিরাগত এবং বাঙালি, এই দুটো ক্যাটাগরি
ইলেকশনের মিটিংয়ে মিটিংয়ে চলছে দেয়ার ইজ অ্যান অ্যাটেম্পট ফর দি বহিরাগতস আউটসাইডার্স টু প্রিএম্পট অ্যান অ্যাপ্রোপ্রিয়েট বেঙ্গলি কালচার অ্যান্ড দেয়ার ইজ এ কাউন্টার অ্যাটেম্পট টু define these people, right. The strangers, as outsiders, bohiragotos. Right. At a expanded scope of culture definition, er kotha uni bolchen, ami mone kori rajnitiro ekta sanskriti ache. There is a political culture, something called political culture. Ek shomoy ei rajye political class, debate, polemics, ei shober ekta culture chilo. Ekhon 3 theke 4 minute debate er pore jhograr dike chole jay. ঝগড়াটা মারপিটের দিকে চলে যায় সেটা কি আমাদের আইডেন্টিটি সেই আইডেন্টিটি নিয়ে কি আমরা সশক্ত সমৃদ্ধশালী রাজ্য এবং সশক্ত রাজনীতি তৈরি করতে পারবো ভাবনার বিষয় আমরা ডিবেট করবো একশোবার পলিমিক্স করবো নিজের স্ট্যান্ডকে দরকার হলে পরিবর্তিতও করবো রবীন্দ্রনাথ নিজে করেছেন বহুবার বহু স্ট্যান্ডকে পরিবর্তন আমি উদাহরণের সময় নেই যেতে চাইছি না আমরা কেন সেটা বিস্তৃত হচ্ছি সেই ইতিহাস আবার ভেবে দেখি রাজনীতির প্রকৃত চরিত্র প্রকৃত সংস্কৃতি কি তৈরি করতে পারবো আগামী 60 দিন পরটি তা একদূত লাস্ট ওয়ার্ড ফ্রম ইউ মেসেজ ফর পিপল ইয়াঙ্গার দেন ইউ হু আর ইন দ্য 20s What would you say? Two, three things. I'm a huge believer in the power of disruptive young energy. I think there's nothing more powerful in this world than the will of young people to change things around them. We've seen that with people like Greta Thunberg sitting across the world from us and basically dismantling an entire government and changing the world order through sheer power of grit. So shei dik theke dekhte gele ami ashabadi that amra and in the world je amra global citizenship er dike egiye jabo amra bichhed bibhed bhenge diye and the words of John Lennon you may say I'm a dreamer but I'm not the only one I hope someday you'll join us and this world will live as one so. Thank you Unlearn, disruption, and move forward. Redefining, but with peace. And respecting inclusivity and plurality. Welcoming those who own you up. And creating an aesthetic, artistic life. If I can bring all four of you together in this one sentence. Thank you very much, Ziyat, for a fabulous opportunity of reaching out to you. Dhanyabad. Kojo, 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 kojo.